লিখব, কেন লিখব, এখন আর কিছুই বুঝে ওঠে না। সারাদিন একটা অদ্ভুত উদাসীনতা মনকে ভার করে রাখে। মনে হয় ভেতরে কেউ নেই, কোথাও একটা অসম্পূর্ণ কক্ষ খোলা আছে, যেখানে ফিরে আসা নেই। নিজেকে বোঝার চেষ্টা করি, বোঝাতে চেষ্টাও করি, কিন্তু মন বেখেয়ালি, কিছুই যায় না, কিছুই বোঝে না। দিনগুলো নির্বাক হয়ে কেটে যায়। মাঝে মাঝে ভাবি, জীবনটা এমন না হলেও পারত। কিসের অভাবে এমন ছেড়ে গেল সব। ছন্ন ছাড়া মনটা ভাসে, হারিয়ে যাওয়া কোনো কারণ খুঁজে বেড়ায়। বলতে চাই, কোথায় ভেঙে গেলাম আমি, নিজেকেই প্রশ্ন করি, কিন্তু উত্তর জানতে ইচ্ছে হয় না। চোখ বেয়ে ছোট ছোট স্মৃতিগুলো ফিরে আসে, ভোলা খেলা সেই কাঁচা দিনগুলোর নরম আলো, মুক্ত বেদৌড়ানো, ঝড়ের দিনে আম কোরানো, সন্ধ্যায় দাদির ঘরে মায়ের ভয় থেকে লুকিয়ে থাকা, সকালে বাবার কাছ থেকে 2 টাকার জন্য বায়না করা, না পেলে মাটিতে লুটিয়ে পড়ে নাটক করা। ওই 2 টাকার আনন্দই ছিল নিখুঁত। কতটা সহজ, কতটা খাঁটি ছিল সেদিনের সুখ। কেনই বা বড় হলাম? কেউ কি বলেছিল এগুলো হারাবো? এখন সবকিছু যেন পরিত্যক্ত কারাগারের বারান্দা, নির্জন ঠান্ডা। হারানো শৈশব আর ফিরে পাবো না, এই ভেবেই চোখ ভেজে আসে। বাচ্চাদের হাসি দেখলে কেঁদে ফেলতে ইচ্ছে করে। তারা হয়তো ভাবছে তারা বড় হয়ে আনন্দ করবে, কিন্তু অজানা তারা স্বর্ণালী সময়টাকে হাসি মুখে অতিবাহিত করে দুঃখ কিনছে। শৈশবটাই ছিল আনন্দে ভরা, আর বড় হওয়ার লোভে আমি নিজেই সেই আনন্দটা হারিয়ে ফেলেছি। প্রতিদিন বালিশে মাথা রেখে মনে করি, কেন বড় হলাম? কেন নিজের জীবনকে আমি এভাবে শেষ করে দিলাম? মনে হয় আমি নিজেই একেবারে ফাঁকা এক স্থানে দাঁড়িয়ে গেছি। এই যান্ত্রিক কোলাহল আর ভালো লাগে না। ইচ্ছে করে বহু দূরে কোথাও হারিয়ে যেতে, একটি অচেনা স্থানে, যেখানে কেউ আমাকে চিনবে না, আর আমি কাউকে চিনতে চাইব না। কোনো পিছুটান থাকবে না, কোনো দাবি থাকবে না, শুধু নিঃশব্দ শূন্যতা। সেই শুনশান নীরবতায় আমি স্বস্তি পাব। মুক্ত আকাশের নিচে দীর্ঘশ্বাস দিয়ে নিজেকে বোঝাতে পারব। রাতের আকাশে তাকিয়ে চিৎকার করে কাঁদতে চাই। নক্ষত্রগুলোকে আমার একাকিত্বের সঙ্গে করতে চাই। সেখানে আমার বন্ধু হবে প্রকৃতি, তার নির্জন হাওয়া, তার জলভরা রোদ। এই সবই হবে আমার সঙ্গী। যেন কোনো ভবিষ্যতের প্রতিশ্রুতি নেই, শুধু শূন্যতা আর নীরবতা। শুধু সেই নীরবতায় কেবলমাত্র শান্তি আছে। এই বিষণ্ণতায় ভরা জীবন আর ভালো লাগে না। আমি কখনোই এমন আশা করিনি, তবে জানি না কিসের অভাবে সব মলিন হয়ে গেল। হয়তো একদিন এই কাঁচা মনটাই নিজেকে খুঁজে পাবে, অথবা না। তবুও এখনো একটা ক্ষুদ্র আশা আছে, আর সেই আশাতেই বেঁচে আছি।